হ্যালো গাইস, আমার আজকে পোস্ট অফ বার্থডে। আমি কালকে যা যা গিফট পেয়েছি সবগুলো তাই প্রথম থেকে আর এটা হচ্ছে একটা গ্রিটিং কার্ডের ভিতরে চাবি রিং আর English to Bengali pen দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে লাবণী, আর এটা হচ্ছে সফট টেডি, সফট টয়েস। আমার এটা খুব সুন্দর লেগেছে। বসে পড়ো। এই চলো না। তো আমি এই গিফটগুলো ছাড়াও আরো অনেক গিফট পেয়েছি। তো এই তো এখনো হয়ে গেল এগুলো সব। তারপর এই যে একটা হটপট, এই হটপটটা রুটি ফুটি যা সমস্ত কিছু এখন রাইস, তারপর তরকারি মশলা যা ইচ্ছা রান্না করা সব। আর এটা হচ্ছে আমি একটা লেডিস ব্যাগ পেয়েছি, লেডিস ব্যাগ এটা। আর এটা হচ্ছে একটা কাপ, কফি মগ, এটা অ্যাংরি বার্ডস, সি ইউ বার্ডস নট। তারপরে এটা হচ্ছে আমার বন্ধু দিয়েছে, আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে। এটা এর মধ্যে একটা স্পেশালিটি আছে, এখানে আমার ছবিগুলো এখানে পুরো দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। হ্যাপি বার্থডে জ্যোতিশ্রী। তো এটা একটা কফি মগ। আরেকটাও আছে, এটা হচ্ছে আমার চিঠি দিয়েছে আমাকে। এটা হচ্ছে হ্যাপি বার্থডে মাম। এখানে আমি টেডিগুলোর সাথে একটা ছবি তুলেছিলাম, ওইগুলো দেওয়া আছে সব। হ্যাপি বার্থডে মাম। তো আমার এটাও প্রচন্ড পছন্দ। ঠিক আছে, এখন এগুলো রাখো। এই কফি মাগটার সাথে আমাকে এইটা দেয়া হয়েছে, এটার সাথে এই যে দেখতে পাচ্ছ। তারপরে আমার আরো ড্রেসেস পেয়েছি, সেটা দেখাচ্ছি প্রথমে। এই প্যাকেটে আছে হচ্ছে একটা টপ। এগুলো ঢোকাতো খাটটাকে রিজার্ভ করে রেখেছি। তো হচ্ছে চাদর, একটা চাদরের সেট। এটা হচ্ছে চুড়িদার ভেতরে, এগুলো এখন বার করতে পারবো না। আচ্ছা, হয়তো জামা টামা এখন দেখাতে হবে না, এই কটাই ছিল জামা দেখানোর জন্য। আর